नमस्कार बंधुरा, फार्ष्ट एक्साम बांगलाते तुम्हारे स्वागत। हमें कृष्ण एखन जीएस क्वेश्चन आलोचना करब। यह सेशनगुलि विशेषत आबगाड़ मेन परीक्षार जो प्रस्तुत करा हुए चे। सो जे समस्त कैंडिडेटरा आबगाड़ मेन परीक्षार जो प्रस्तुति करछो तारा अवश्य हमारे समस्त क्लासगुलि देखबे। एवं एते क्लासगुलि आबगाड़ छाड़ाओ सेंट्रल गवर्नमेंट स्टेट गवर्नमेंटेर जे कोनो परीक्षार जो खूब उपकारी। तो हमारे चैनल के अवश्य सबसक्राइब करो और पासे थाका बेल आइकन प्रेस करो, ताहले समय मतो तुम्हारा हमारे चैनल समस्त भिडियो नोटिफिकेशनगुलि पे जाबे। चलो शुरू करा जाक आजकल प्रश्न। आजकल प्रश्न, गांधीजी लवण सत्याग्रह आंदोलने के नेतृत्व दिए छिलेन? सठिक उत्तर अपशन बी सरोजिनी नायडू। सरोजिनी नायडू गांधीजी लवण सत्याग्रह आंदोलन नेतृत्व दिए छिलेन। लवण सत्याग्रह और डांडी मार्च दुटोई एक ही, बारोई मार्च थेके छय एप्रिल, बारोई मार्च थेके छय एप्रिल 1930 पर्यन्त चले। एते मोट 78 जन, माने गांधीजी छाड़ा मोट 78 जन व्यक्ति छिलो एवं गांधीजी के निये 79 जन व्यक्ति छिलो। साबरमती आश्रम थेके डांडी पर्यन्त सत्याग्रह चले। एते मोट 48 ग्राम क्रस करा हय। सरोजिनी नायडू के नाइटिंगेल अफ इंडिया बला हय। सरोजिनी नायडू फार्स्ट आईएनसी महिला मेम्बर छिलेन। उन्नीसशो पचिश साले कानपुरे प्रथम महिला मेम्बर छिलेन आईएनसी। एवं सरोजिनी नायडू फार्स्ट गवर्नर, महिला गवर्नर छिलेन। उत्तर प्रदेश प्रथम महिला गवर्नर होच्छे सरोजिनी नायडू, फार्स्ट महिला गवर्नर, फिमेल गवर्नर। एवं एखाने आछे एनी बेसेंट होच्छे फार्स्ट आईएनसी महिला चेयरपार्सन। कलकाता सेशने जेटी आईएनसी कलकाटार मध्य आईएनसी जे सेशनटी होयेछिलो सेई सेशनेर फार्स्ट आईएनसी महिला चेयरपार्सन होच्छे एनी बेसेंट होच्छे एनिमेशन आयरलैंड थेके एसेछिलेन। इनी थियोसफिकल सोसाइटी थेके बिलंग करतेन। एवं एखाने आछे पंडित विजयलक्ष्मी होच्छेन पंडित जवाहरलाल नेहरूर बोन। एवं एनिमेशनटा सम्बन्धे आर किछु एकटु जेने नाओ। एनिमेशनट हुमरुल लीग बाल गंगाधर तिलकओ चालियेछिलेन, किन्तु एनिमेशनट हुमरुल लीग चालानोर जोन्नो दुइजन व्यक्तिर नाम आछे। प्रथम होच्छे बाल गंगाधर तिलक ओ एनी बेसेंट एर सहाज्ये बनारस हिंदू यूनिवर्सिटी बनाते एनी बेसेंटर भूमिका निये छिलो। ताछाड़ा बनारस हिंदू यूनिवर्सिटी तैरी करार जोन्नो मदन मोहन मालवीयर मुख्य भूमिका पालन करेछिलेन। बनारस हिंदू यूनिवर्सिटी तैरी करते मदन मोहन मालवीय मुख्य भूमिका पालन करेछिलेन, किन्तु एनी बेसेंट ओ बनारस हिंदू यूनिवर्सिटी बनाते खूब भालोभावे योगदान दिएछिलेन। एवं एनी बेसेंट एकटू आगे आमि बलेछिलाम एनी बेसेंट थियोसफिकल सोसाइटी थेके बिलंग करतेन। थियोसफिकल सोसाइटी भारते हेडकोआर्टार छिलो मद्रास। थियोसफिकल सोसाइटीर भारते हेडकोआर्टार छिलो मद्रासे। मद्रासे ओ फरेने माने विदेशे छिलो न्यूयॉर्के। चलो परेर प्रश्ने जावा जाक। ताहले एई समस्त कथागुलि आमि जेगुलो बोलछि तोमरा एई समस्त कथागुलिके अवश्यई भिडियोगुलोके पज करबे एबं ताछाड़ा भिडियोगुलोर स्पीड कम करबे, दिए अवश्यई प्रत्येक कथागुलोके खाताते अवश्यई भालोभावे एकेबारे नोट डाउन करे नेबे, जेन तोमरा আর কখনো এই সমস্ত কথাগুলো না ভুলো। চলো পরের প্রশ্ন, সাইমন কমিশন গঠন কিসের সমীক্ষার জন্য হয়েছিল? সঠিক উত্তর অপশন এ সংস্কারের জন্য ভারতে ফিটনেস। সাইমন কমিশন 1927 সালে গঠন করা হয়েছিল, এটি ইংরেজরা গঠন করেছিল 1927 সালে এবং এটি ভারতে আসে 1928 সালে।
ভারতে আসে 1928 সালে। কারণ 1919 সালে মন্টেস্কো চেমস ফর্ড রিফর্ম লঞ্চ করা হয়েছিল। সাইমন কমিশন ভারতে এসেছিল কারণ উনিশশো উনিশ সালে মন্টেস্কো চেমস ফর্ড রিফর্ম লঞ্চ করা হয়েছিল। এবং এখানে ডিআরকি শব্দটি ব্যবহার করা হয়েছিল। ডিআরকি বলতে দুই শাসনের কথা বলা হয়েছিল। যখন 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে তখন গো ব্যাক সাইমন এর নাড়া লাগানো হয়েছিল। যখন উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে আসে তখন গো ব্যাক সাইমন এর নাড়া লাগানো হয়েছিল। এবং এখানে লালা লাজপত রায়ের মৃত্যু হয়েছিল। লালা লাজপত রায় যদি বলে যে লালা লাজপত রায় কত সালে মারা যান তাহলে সেটা হবে উনিশশো আঠাশ। এই সমস্ত ছোট ছোট এমসিকিউগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে, যেন তোমাদের কখনো এমসিকিউয়ে কোনো কিছুতে আটকাবে না। তো 1928 সালে লালা লাজপত রায়ের মৃত্যু হয়েছিল। এবং লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য ভগৎ সিং সন্ড্রাসকে গুলি করেন। ভগৎ সিংয়ের সঙ্গে সুখদেব, রাজগুরু এরাও ছিল, কিন্তু প্রথম গুলি চালিয়েছিলেন ভগৎ সিং। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি? সঠিক উত্তর অপশন ডি, মূল শঙ্কর। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ থেকে বিলং করতেন। আর্য সমাজ থেকে বিলং করতেন। স্বামী দয়ানন্দ সরস্বতী বলেছিলেন ব্যাক টু বেদা, অর্থাৎ বেদের দিকে চলো। এবং স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখা বইগুলির স্বামী দয়ানন্দ সরস্বতী তিনটি বই লিখেছিলেন। প্রথমটি হচ্ছে বেদ ভাষা, তারপর হচ্ছে বেদ ভাষা ভূমিকা, ও তৃতীয়টি হচ্ছে সত্যরথ প্রকাশ। এই সমস্ত বইগুলির নাম তোমরা অবশ্যই মনে রাখবে এবং এই সমস্ত বইগুলির নাম অবশ্যই খাতাতে লিখে রাখবে। কারণ অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখা বইগুলির নাম, তো প্রথমটি হচ্ছে বেদ ভাষা ভূমিকা ও সত্যরথ প্রকাশ। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। স্বদেশী আন্দোলন কেন শুরু হয়েছিল? এটি খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন। স্বদেশী আন্দোলন কেন শুরু হয়েছিল? সঠিক উত্তর বাংলা বিভাজন থামার জন্য। 16 অক্টোবর 1905 সালে বাংলা বিভাজন করা হয়েছিল। এবং 16 অক্টোবর 1905 সালে এটিকে লর্ড কার্জন বাতিল করে বাংলা বিভাজন শুরু হয়েছিল 16 অক্টোবর 1905 সালে। এবং লর্ড কার্জন করে এটিকে বাতিল করা হয় উনিশশো এগারো সালে। কিং জর্জ ও তার স্ত্রী মেরি দিল্লি আসেন। তারা রাজধানীকে কলকাতা থেকে দিল্লি শিফট করতে বলেন 1911 সালে, কিন্তু রাজধানী কলকাতা থেকে দিল্লি 1912 সালে নিয়ে যাওয়া হয়। কিন্তু আমাদের কোয়েশ্চেনে অনেক সময় মানে যখন জিজ্ঞাসা করা হয় যে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কখন নিয়ে যাওয়া হয়েছিল, তখন কোয়েশ্চেন অনেক সময় 1911 সাল দেয় বা 1912 সাল দেয়। 1911 সালে ঘোষণা করা হয়েছিল যে রাজধানী কলকাতা থেকে দিল্লি নিয়ে যাওয়া হবে, কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল 1912 সালে। যদি 1911 মানে দেয় কোয়েশ্চেন তাহলে এটাও ঠিক, এবং যদি 1911 দেয় তাহলে 12 দেবে না, আর যদি 12 দেয় তাহলে 11 দেবে না। এবং এখানে গভর্নর দিল্লিতে গভর্নর যেই সময় দিল্লিকে শিফট করা হয়েছিল সেই সময় গভর্নর ছিলেন লর্ড হার্ডিং দ্বিতীয়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক।
পরের প্রশ্ন, অ্যান্টিপায়োরেটিক ওষুধ কোন অসুখের জন্য ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর অপশন সি, জ্বরের জন্য। জ্বরের জন্য অ্যান্টিপায়োরেটিক ওষুধ ব্যবহার করা হয়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন, ভারতীয়দের দ্বারা পুরোপুরিভাবে প্রথম কোন ব্যাংক শুরু করা হয়েছিল? এর সঠিক উত্তর অপশন সি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ভারতীয়দের দ্বারা পুরোপুরিভাবে প্রথম ব্যাংক খোলা হয়েছিল ওড ব্যাংক, OUDH, ওড ব্যাংক। এবং এটিকে ভারতীয়রা তো খুলেছিল, কিন্তু এটিতে ম্যানেজিং করতো ব্রিটিশ গভর্নমেন্ট। কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এটি পুরোপুরি ভারতীয়রাই ম্যানেজ করতো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক খোলা হয়েছিল লাহোরে 1895 সালে, 1895 সালে লাহোরে খোলা হয়েছিল। এটিকে উদ্বোধন করেছিলেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটিকে উদ্বোধন করেছিলেন লালা লাজপত রায়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। কেন্দ্রীয় ধান পরীক্ষাগার কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশন সি, উড়িষ্যা। উড়িষ্যার কটকে অবস্থিত সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, কেন্দ্রীয় ধান পরীক্ষাগার। এবং ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে মানিলাতে অবস্থিত। মানিলা কোথায়? মানিলা হচ্ছে ফিলিপিন্স এ অবস্থিত। তাছাড়া ফিলিপিন্সে এডিবি ব্যাংকের হেডকোয়ার্টার আছে। এডিবি ব্যাংক হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। নোবেল পুরস্কার কতগুলি ক্ষেত্রে দেওয়া হয় বা ফিল্ডে দেওয়া হয়? এর সঠিক উত্তর অপশন এ, ছয়টি ক্ষেত্রে বা ছয়টি ফিল্ডে দেওয়া হয়। সুইডেনের স্টকহোমে পাঁচটি ক্ষেত্রে দেওয়া হয় নোবেল পুরস্কার। সুইডেনের স্টকহোমে পাঁচটি ক্ষেত্রে দেওয়া হয়। এক নম্বর হচ্ছে এগ্রিকালচার, ইকোনমি, মেডিসিন, ফিজিক্স, সাহিত্য, এই সমস্তগুলির জন্য সুইডেনের স্টকহোমে দেওয়া হয়। এবং নোবেল পিস প্রাইজ দেওয়া হয় নরওয়ের ক্যাপিটাল অসলোতে নোবেল পিস পুরস্কার দেওয়া হয়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের শহরাঞ্চলগুলিতে বিপিএল পরিবার চিহ্নিত করার জন্য কোন সমিতি গঠন করা হয়েছিল? রাইট অ্যান্সার অপশন এ, হাসিম কমিটি। শহরাঞ্চলগুলিতে কতগুলো বিপিএল পরিবার আছে এই রিপোর্ট দিয়েছিল হাসিম কমিটি 2012তে। হাসিম কমিটি শহরাঞ্চলে যে সমস্ত গরিব পরিবারগুলো আছে এবং বিপিএল পরিবারের আছে তাদের রিপোর্ট দিয়েছিল হাসিম কমিটি 2012 সালে। এবং এখানে আছে লকড়াওয়ালা কমিটি 1998 সালে গঠন করা হয় এই কমিটি। ঊননব্বই সালে গঠন করা হয় এই লকড়াওয়ালা কমিটি। এই কমিটি ভারতে নাম্বার অফ পুর মানে ভারতে গরিবদের সংখ্যাও বলা হয় এই কমিটিতে। এবং সাক্সেনা কমিটি, এখানে অপশন সি আছে, সাক্সেনা কমিটি